জিনিস দেখাই, মানে অবাক অবাক করার জিনিস। বলেন, খাঁচা পড়ে যায় রেজাল্ট বাদ, পুরা ডিম বাদ। এই যে দেখেন অবস্থা, ডিম টিম বাদ, অবস্থা পুরো খারাপ। এটা মেবি লাস্ট ডে ড্যামেজ হয়ে গেছে পুরা। হ্যাঁ, পুরা শক্ত হয়ে গেছে, ড্যামেজ হয়ে লাস্ট ডে ড্যামেজ হয়ে পড়ে আসা। দেখেন ভিতরে কিচ্ছু নাই, ঠিক আছে, পুরো নষ্ট হয়ে গেছে, ভিতরে কিচ্ছু নাই। থাকে, থ্যাংক ইউ।